হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ওয়ান্স অ্যাগেন। সো আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। সো চলো তোমাদেরকে দেখাই একটা আনবক্সিং ভিডিও, নতুন একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি। সো সেটা আনবক্সিং ভিডিও তোমার সাথে আমি শেয়ার করব। সো আর সময় নষ্ট না করে চলো দেখে বললাম যে আনবক্সিং ভিডিও। তো এই হচ্ছে বক্স, আমি অ্যামাজন থেকে অর্ডার করে নিয়েছি। আর এবার আমি প্যাকেটটা খুলে আমি তোমাদেরকে দেখাবো জিনিসটা কি। আর প্যাকেটটা যতক্ষণ না খোলা ততক্ষণ আমি বলবো না জিনিসটা কি। সো তোমরা যেমন দেখতেই পাচ্ছ, প্যাকেজিং খুব সুন্দর ছিল। হিয়ার উই গো। এটা হলো পোট্রনিক্স 2 মোবাইল হোল্ডার ফর বাইক। তোমরা যেমন দেখতেই পাচ্ছ, এই হচ্ছে প্যাকেজ, মেড ইন চায়না। এর অরিজিনাল প্রাইস লেখা রয়েছে 899, বাট আমি অ্যামাজন থেকে নিয়েছি 449 রুপিজে। সো তোমরা দেখতেই পাচ্ছ, ব্র্যান্ডের নাম হচ্ছে পোট্রনিক্স বাইক মোবাইল হোল্ডার। এই সমস্ত ফিচারগুলো রয়েছে। 360 রোটেশন হবে, খুব ভালো কোয়ালিটি। আর এবারে আমি তোমায় দেখিয়ে দিই জিনিসটা কেমন হয়েছে বক্সের মধ্যে। এই যে এটা হলো ক্ল্যাম্প, যেটা বাইকের হ্যান্ডেলে লাগাতে হবে। আমি তোমাকে দেখিয়ে দেবো কীভাবে লাগাতে হয়। ফার্স্ট আমি আনবক্সিংটা করে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে লাগাতে হবে। এই হচ্ছে, এইভাবে মোবাইলটা হোল্ড করতে হয়। এই দিলাম, তারপর মোবাইলটা এখানে ভেতরে বসানোর পরে ওটা সেট হয়ে যাবে। এইরকম করে দিলেই সেট হয়ে যাবে। সো বন্ধুরা, আমি এবার দেখাবো কীভাবে এর মধ্যে মোবাইলটাকে ফিক্স করতে হয়। তো এই যে পোর্শনটা রয়েছে, এটাকে এইভাবে প্রেস করলাম, করার পরে মোবাইলটা এখানে ইনসার্ট করব। এই ইনসার্ট করলাম এখানে, করার পর একটু জাস্ট পুশ করবো নিচের দিকে। দেখো এই যে পুশ করলাম, এখানে একটুখানি প্রেশার পাওয়ার পর এই যে ক্লিপটা রয়েছে দু সাইডে, এটা মোবাইলটাকে হোল্ড করে নেবে। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিন্তু মোবাইল ধরে নেই, আমি হোল্ডারটা ধরে রয়েছি। মোবাইল কিন্তু এর থেকে পড়ছে না, দেখে নিতে পারো তোমরা, মোবাইলটা পড়ছে না। তো এটা গেল আনবক্সিং ভিডিও। এরপরে আমি এটাকে নিয়ে বাইকে সেট করব, আর সেটার পুরো এক্সক্লুসিভ ভিডিও এর সঙ্গে তোমরা দেখতে পাবে। তো ওখানে লাগানোর পরে কেমন ভিউ, কেমন লুক আসছে আমি তোমাকে দেখাবো। তো এই হচ্ছে বাইক মাউন্ট, যেটা কিনা হ্যান্ডেলে, এই পোর্শনটা বাইকের হ্যান্ডেলে লাগাতে হবে। স্ক্রু দিয়েছে একটা এর সঙ্গে, এটাও দিয়েছে। তো এটা লাগানোর পরে ওর সঙ্গে মেন বাইক হোল্ডার, মোবাইল হোল্ডারটাকে এর সঙ্গে মাউন্ট করতে হবে। এখানে সিস্টেম রয়েছে দেওয়া, আমি তোমাকে পুরো এক্সক্লুসিভ দেখাবো। তো চলো এবার দেখা হচ্ছে যে আমরা এবারে বাইকে এটাকে সেট করব, সেই মোবাইল হোল্ডারটা মোবাইক 2। তো আমরা সেটা নিয়ে চলে এসেছি। তো যেমন দেখতেই পাচ্ছ, যে হচ্ছে বাইক হন্ডা এক্স ব্লেড, আমরা এখানে এবার মাউন্ট করবো। চলো দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, এই মাউন্টটা আমরা মোবাইল হোল্ডারের সঙ্গে প্রথম ফিক্স করে নিয়ে এই যে রয়েছে এখানে রাবার গ্রিপ দেওয়া আছে। তো এবারে আমরা বাইকের হ্যান্ডেলে লাগাবো এইভাবে। এই আমরা দিলাম। এবার এখানে একটা ট্রিক্স ইউজ করতে হবে। ফার্স্ট এটাকে তোমরা যেমন দেখতে পাচ্ছ, এটাকে একটুখানি লাগিয়ে নেবো, জাস্ট হালকা করে লাগিয়ে নেওয়ার পরে এইভাবে যাবো আমরা। এইভাবে যাওয়ার পরে আমি ক্যামেরাম্যানকে বলবো এখানে ফোকাস করতে, এই জায়গাটাতে। সো এইভাবে এই যে এখানে নিয়েছি, এই যেমন তোমরা দেখতে পাচ্ছ, এটাকে এইভাবে ক্লিপিং হয়ে গেছে। এবারে আমরা এটাকে টাইট করে দেবো। দেখতেই পাচ্ছ, মাউন্ট অলমোস্ট ডান হয়ে গেছে। এটাকে আমরা এবার সুন্দর করে টাইট করে দেবো, দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ, এটা নড়ছে না একদম। তো এই হয়ে গেল। এবার আমি এখানটায় মোবাইল মাউন্ট করে তোমাদেরকে দেখাবো। এই ফার্স্ট এইভাবে করতে হয়, করার পর মোবাইলটা আমি এখানে বসালাম। রাইট, মোবাইলটা এখানে বসানোর পর জাস্ট এই মোবাইলটাকে একটু প্রেস করবো নিচের দিকে। এই দেখো বন্ধুরা, এই মোবাইলটা মাউন্ট হয়ে গেছে বাইকের গায়ে। দেখতেই পাচ্ছ, আমি ক্যামেরাটাকে মুভ করছি, কোনো সমস্যা নেই। আর যদি সম্ভব হয় আমি গাড়ি চালিয়ে মোবাইল হোল্ডার সমেত মোবাইল লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো
যে মোবাইলটা কেমন ফিডব্যাক করছে কি করছে না, বা কতটা ভাইব্রেট করছে মোবাইল গাড়ি চলা অবস্থায়। ঠিক আছে, তো দেখতে থাকো পুরো। তো বন্ধুরা আমি এবারে ডেমো দিয়ে যাচ্ছি গাড়ি স্টার্ট অবস্থায়, গাড়ি চালিয়ে যাব, তোমরা দেখতে পাবে যে কেমন স্টেবিলাইজেশন রয়েছে বা নেই, কেমন হোল্ড করছে ফোনটা, তো তোমরা দেখতে থাকো। গাড়ি স্টার্ট করে দিয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ ওখানে একটা ফোনও লাগানো রয়েছে। গাড়ি একটা ডিসটেন্স স্পিডে চালাচ্ছি, খুব জোরে যাচ্ছি না, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সেট করছে বা করছে না, তোমরা বুঝতেই পারবে। ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধু ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দেবে যদি ভালো লেগে থাকে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। স্টে সেফ, স্টে বাই।